আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আমাদের মোবাইলে কিন্তু কল রেকর্ড করতে গেলে অটোমেটিক কিন্তু একটা নোটিফিকেশন বা ওয়ার্নিং দিয়ে দেয় যে আপনার কলটি কিন্তু রেকর্ড করা হচ্ছে। তো আসলে এই সমস্যাটি কীভাবে সমাধান করবেন, যে কল রেকর্ড করবেন কিন্তু মানে ওয়ার্নিং বা নোটিফিকেশন সাউন্ড দেবে না যে আপনার কলটি রেকর্ড হচ্ছে। তো এটি আমি দেখাবো যে খুব সহজে আপনি আপনার মোবাইল থেকে কীভাবে এটি বন্ধ করতে পারেন, যে অটোমেটিক কল রেকর্ড হয়ে যাবে, আপনাকে কোনো কিছু প্রেসও করতে হবে না, কিছু করতে হবে না, অটোমেটিক সব কিছু হবে। চলুন দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করে দেই। তো ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে, আপনাকে কল আইকনে অথবা আপনার যে হচ্ছে আপনার ফোনের যে কল আইকন আছে বা আপনার কিবোর্ড আছে, কিপ্যাড আছে, সেখানে যেতে হবে। তো কিপ্যাডে আপনি আসার পরে আপনি যদি এখানে থ্রি ডটে আপনার হচ্ছে যে ডান পাশে উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, তারপরে থ্রি ডটে প্রেস করেন। তো করার পর সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পর আপনি যদি দেখেন যে কল রেকর্ড, তো আপনি যদি 2 নম্বরে কল রেকর্ডে প্রেস করেন, তো আমি এটি স্যামসাং মোবাইলের ক্ষেত্রে দেখাচ্ছি। আপনার সবগুলারই বাই ডিফল্ট সেটিং কিন্তু এরকমই দেওয়া থাকে। আপনার একটু সার্চ দিয়ে খুঁজে নিলে কিন্তু একই রকম পেয়ে যাবেন। আপনার হচ্ছে সেটিংয়ে গিয়ে সার্চ করলে পাবেন যে কল রেকর্ড। আর আমি যদি দেখাচ্ছি আপনাদের এই মানে বাই ডিফল্টও দেখাবো এবং একটি অ্যাপের মাধ্যমে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বলে দিয়েছে যে শো নোটিফিকেশন আপনার রেকর্ডিং। তো আপনি এটা দিতেও পারেন, নাও পারেন। এটার অর্থ হচ্ছে আপনার রেকর্ড হওয়ার পর আপনাকে নোটিফিকেশন দিবে, মানে তখন দিবে না। তো আপনি যদি এখানে অটো কল রেকর্ডে ক্লিক করেন, দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে কিন্তু সবগুলো কল এখন অটোমেটিক রেকর্ড হয়ে যাবে। তো এখানে কিন্তু কোনো আপনাকে বিপ বিপ দিবে না বা কোনো সাউন্ড দিবে না যে আপনার কলটি রেকর্ড হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো আপনি যদি এই অ্যাপের মাধ্যমে বা আপনার বাই ডিফল্ট এই সফটওয়্যারের মাধ্যমে যদি করতে না পারেন, তাহলে আপনার জন্য আরেকটি অ্যাপ আছে। সেটি হচ্ছে আপনি আপনার মোবাইলে গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনি যদি এখানে সার্চ বারে সার্চ করেন যে অটো কল রেকর্ডার, তো অটো কল রেকর্ডার ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অটো কল রেকর্ডার নামে একটি অ্যাপস, যেটা হচ্ছে এখানে দেওয়া আছে। আসলে এটা থার্ড পার্টি, আমি এখানে কোনো পেইড প্রমোশন করছি না, আমি জাস্ট নিজে যেটা ব্যবহার করি এটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি এই অ্যাপটি ব্যবহার করে দেখেছি যে এই অ্যাপে কোনো প্রকার নোটিফিকেশন বা আপনার ওয়ার্নিং সাউন্ড দেয় না। তো আপনি কিন্তু এটা কিন্তু ইনস্টল করে নিলে আপনি কিন্তু এই ব্যবহার করতে পারবেন। এটা আপনি যদি ইনস্টল করে নেন, ইনস্টল করে নেওয়ার পরে হচ্ছে আপনার এটা ইনস্টল হওয়ার পরে এটা ওপেন করবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, তো ইনস্টল হচ্ছে, আমি একটু অপেক্ষা করি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু ফেসবুকের আপনার কমেন্ট বক্সে দিয়ে দেবো এই অ্যাপের লিঙ্কটা, এবং আপনার হচ্ছে ইউটিউবের ডিসক্রিপশনে কিন্তু অ্যাপের লিঙ্কটা দিয়ে দেবো। ওখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি দেখুন ওপেনে প্রেস করি। তো ওপেনে প্রেস করলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটি কিন্তু ওপেন হচ্ছে। তো হওয়ার পর এখানে আমি এগ্রি দিয়ে দিলাম। তো এগ্রি দিয়ে দেওয়ার পর এখানে বলছে গিভ পারমিশন, এখানে হচ্ছে ফোনের অ্যাক্সেস নিবে। তো আমি এখান থেকে সব কল পারমিশন দিয়ে দিলাম। তো পারমিশন দিয়ে দেওয়ার পরে আমাদের নেক্সট করি। তো এখন বলছে যে টার্ন অন। তো আমি যদি এখানে টার্ন অন ক্লিক করি, তো আমাদের এটি আসলে টার্ন অন হবে। তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে আচ্ছা, এখানে আমি ফোনের আপডেট ভার্সন করছি না। তো আমি যদি নেক্সট করি, নেক্সট করার পর বলছে যে হচ্ছে নেক্সট। তো নেক্সট করার পর যদি আবারও ডান করি বা ওকে করি, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ওকে হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ওকে হয়ে গিয়েছে, যে আমাদের কিন্তু হচ্ছে কল, যে কেউ কল দিলে আমাদের কিন্তু কলটা অটোমেটিক এখন রেকর্ড হবে, আর কোনো রকম ওয়ার্নিং বা নোটিফিকেশন সাউন্ড দেবে না। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে কল রেকর্ড চালু করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।